Hey there, welcome to another mini blog. তো দিনটা ছিল 23rd মার্চ 2024। আমাদের যাওয়ার কথা ছিল শিটং থেকে তাকদা, বাট ওয়েদার খারাপের জন্য তাকদাতে ল্যান্ডস্লাইড হয়েছিল, তাই আমরা গিয়েছিলাম লামাহাট্টাতে। ওখানেই আমরা হোমস্টেতে ছিলাম। আগের দিন ওয়েদারটা এতই খারাপ ছিল যে সকাল সকাল উঠে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো এটা আমরা জাস্ট ভাবতেই পারিনি। আর সকালে উঠে যখন কাঞ্চনজঙ্ঘা দেখলাম তখন আমাদের একটাই রিয়াকশন ছিল যে আহা কী দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। তো ওটা দেখার পর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর বাইরে ভিউটা এত ভালো লাগছিল যেটা সত্যিই ক্যামেরার মধ্যে ক্যাপচার করা কোনো দিনই পসিবল না। তাও কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওয়েদার খারাপের জন্য আমরা অনেক কিছুই মিস করে গিয়েছিলাম, আর সব দুঃখ ভুলিয়ে দিয়েছিল কাঞ্চনজঙ্ঘা দেখার পর। তো ওখানে অনেকক্ষণ ঘোরাফেরা করার পর আমরা চলে এসেছিলাম হোমস্টেতে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট করে আমাদেরকে 9টার মধ্যে বেরোতে হতো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি ইউ, বাই বাই।